কি করে সামনে সামনে যাই কিনা এ ভাই সামনে থেকে সরেন কত মানুষ কষ্টে নিবেদিত কত মানুষ কষ্টে আল্লাহ তারা কাম করতে পারছেন না আল্লাহ
আল্লাহ আল্লাহ আপনার গুনাহগার সাব্যস্ত আল্লাহ আপনার নবীর সুন্নতের অনুকরণ করতে এসেছি
আল্লাহ আপনার রাসূলের সুন্নাত অনুসরণ করতে এসেছি। আল্লাহ আমাদের সে যোগ্যতা নেই, আল্লাহ আমাদের সে তাকওয়া নেই, আল্লাহ আমরা রক্ত, আল্লাহ আমরা সমর্থ।
وعلى آل إبراهيم
إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وإن من صور البلاء جذب الأرض واحتباس الأمطار وتأخرها وقلتها. عباد الله رحمنا الله وإياكم، يذيقنا الله بعد عواقب ذنوبنا لتنكسر نفوسنا ونخضع ونرجع ونليم ونتضرع ونعترف ونعتذر ونتوب إلى الله تبارك وتعالى، كما قال عز وجل ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وإن العباد يفتدون بالليل والنهار، ولكن ربنا الغفور غفار يحلم ويغفر ويعفو ويستر، وفتح بابا واسعا ليتوب المسيء ويصحح المخطئ. أيها المؤمنون، لا مخرج من شرم المعاصي وعاقبها إلا بالاعتراف بالذنب للرب سبحانه وتعالى، ومن ثم التوبة منه توبة نصوحا. فالاعتراف بالذنب ثم التوبة من مقامات العبودية الجليلة التي تغفر عندها الزلات ويتخلص بها من شؤوم السيئات. الاعتراف بالذنب مقدمة للتوبة وصوب لقبولها. قال تبارك وتعالى: إن العبد إذا اعترف بذنبه ثم تاب الله عليه. وآخرون، وقال تبارك وتعالى: وآخرون اعترفوا بذنوبهم خلقوا عملا صالحا وآخر سيئا عسى الله أن يتوب عليهم إن الله غفور رحيم. فلنعترف بذنوبنا صغيرها وكبيرها، خفيها وظاهرها، كما اعترف أبونا عليه الصلاة والسلام. فنادى أبونا عليهما الصلاة والسلام فنادى: يا ربهما، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. فتاب الله عليهما. ولنعترف كاعتراف يونس عليه الصلاة والسلام، فنادى في الظلمات: أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وكانت نتيجته فاستجابنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. ولنعترف كاعتراف نبينا محمد صلى الله عليه وسلم في صلاة الليل، حيث كان يقول: ظلمت نفسي واعترفت بذنبي، فاغفر لي ذنوبي جميعا، إنه لا يغفر الذنوب إلا أنت. وإن من أسوأ أحوالنا أن نقع في الذنوب ثم لا نعترف بها، وإنما نذهب نبرر لأنفسنا بأنواع التبريرات ومداخل الشيطان، فلا تغني عنا شيئا. ثم إن المطر قد ينزل من السماء، ولكن لا ينزل معه النفط الذي يرجوه المسلمون. ولذلك كان من هدي الرسول صلى الله عليه وسلم عند نزول المطر أن يقول: اللهم صيبا نافعا. وقال رسول الله صلى الله عليه وسلم: ليست السنة أن لا تمطر، وإنما السنة أن تمطر ولا تنبت الأرض شيئا. فينبغي لنا عند نزول الغيث أن نسأل الله تبارك وتعالى بأن يجعله صيبا نافعا مباركا ينتفع به العباد والبلاد. اللهم اغفر لنا إنك كنت غفارا. اللهم اغفر لنا إنك كنت غفارا. وأرسل السماء علينا مدرارا، وأمددنا بأموال وبنين، واجعل لنا جنات، واجعل لنا أنهارا. اللهم أسقنا الغيث ولا تجعلنا من اليائسين. اللهم أسقنا وأغثنا. اللهم أعطنا ولا تحرمنا. اللهم أعطنا ولا تحرمنا. اللهم إنا نسألك غيثا مغيثا، هنيئا مريئا مريعا، صحا طبقا، عاجلا غير آجل، نافعا غير ضار. اللهم أغث قلوبنا بالإيمان وديارنا بالمطر. اللهم أغثنا. اللهم سقيا رحمة لا سقيا حرم ولا عذاب ولا غرق. اللهم أنت الله لا إله إلا أنت الغني ونحن الفقراء. أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. اللهم أنزل علينا من السماء ماء مباركا. تغيث البلاد والعباد وتعم به الحاضر والباب. اللهم مهما نزل من الغيث والرحمة فإنه لا غنى بك عن بركتك. فزدنا ولا تنقصنا، وآتنا ولا تحرمنا، واجعل ما أنزلت علينا سقيا رحمة لا سقيا هدم ولا عذاب ولا غرق، يا أرحم الراحمين. اللهم إنا نسألك يا ربنا ويا مولانا، يا حي يا قيوم، برحمتك نستغيث. يا حي يا قيوم، نطلب منك غيثا
مغيثا هنيئا مليئا صحا طبقا نافعا غير ضار عاجلا غير آجل. اللهم رب يا ربنا يا ذا الجلال والإكرام أغث قلوبنا بالإيمان أغث قلوبنا بالإيمان. اللهم إنا نسألك يا حي يا قيوم يا ذا الجلال والإكرام أن تنزل علينا الغيث ولا تجعلنا من القانتين ولا تجعلنا من القانتين. اللهم أغثنا اللهم أغثنا اللهم أغثنا. اللهم لا تردنا خائبين اللهم لا تردنا خائبين اللهم لا تردنا خائبين اللهم لا تردنا خائبين ولا خسرانين ولا ندمانين. اللهم صل وسلم وبارك على نبيك محمد وارض اللهم عن الخلفاء الراشدين المهديين. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك ونبيك محمد وارض اللهم عن الخلفاء الراشدين المهديين وعنا بعفوك يا أكرم الأكرمين ويا أرحم الراحمين ويا أجود الأجودين ويا أجود الأجودين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কারণ বাক্যে এখন দোয়া করবো। প্রত্যেকে নিজের জীবনের সমস্ত গুনাহগুলোকে স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ইস্তিগফার করবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, মানুষের মধ্যে যখন অপরাধের মাত্রা বেড়ে যায়, পরিমাণ বেড়ে যায়, বিশেষ করে একে অন্যের প্রতি জুলুম, একে অন্যের প্রতি অত্যাচার যখন মানুষ বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলার রহমত থেকে মানুষ তখন মারুম হয়, অনাবৃষ্টির সমস্যা তখন প্রকট আকার ধারণ করে। আর এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবার উচিত প্রত্যেকে যার যার জায়গা থেকে আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকা, বিশেষ করে নিজের যে সমস্ত অপরাধ কর্ম রয়েছে সেগুলোর থেকে ইস্তিগফার করা, স্মরণ করে করে এক একটা ইস্তিগফার খাওয়া, এক একটা গুনার কথা স্মরণ করে করে আল্লাহর কাছে মাফ চাওয়া, বিশেষ করে মানুষের প্রতি যে সমস্ত জুলুম হয়েছে, কারো অর্থ আত্মসাত করা হয়েছে, কারোর প্রতি অবিচার করা হয়েছে, কারোর প্রতি অন্যায় করা হয়েছে, সেগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ইস্তিগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। সমাজে ভাইরা, একটা বড় উচ্চার আমরা সবাই করেছি বা অনেকেই করেছি, সেটি হলো আমরা পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার মতো অপরাধ করেছি। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে বৃক্ষ নিধন করেছি, আমরা শুধু পরিবেশ নষ্ট করেছি, আমরা আমাদের নানা কৃতকর্মের কারণে আজকে এই অনাবৃষ্টির শাস্তির মুখোমুখি হয়েছি। হয়তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অ্যালার্মিং, হয়তো আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য শাস্তি। সেজন্য আমরা প্রত্যেকে যার যার অপরাধ থেকে তওবা করবো, আমরা শুধু পরিবেশ গড়ে তোলার চেষ্টা করবো, প্রত্যেকে বৃক্ষ রোপণ করবো। এবং আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন ছাড়া কেউ যদি বড় গাছ কাটে, মরুভূমিতে বড় গাছের পরিমাণ অনেক বেশি ছিল, সেই গাছের কথা উল্লেখ করেছেন, কেউ যদি সেই গাছ কাটে জাহান্নামের আগুন তার মাথায় নিক্ষেপ করা হবে। আপনারাও জানেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষ রোপণের ব্যাপারে এত বেশি গুরুত্ব আরোপ করেছেন যে কারো হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে সেফিল যদি সিংহে ফুটকার দেয়, অর্থাৎ মহাপ্রলয় হয়ে এই গোটা সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে, এরকম পরিস্থিতি কেউ দেখতে পায়, তারপরে যে তার হাতে কোনো গাছের চারা থাকে সে যেন সে চারা লাগিয়ে দেয়, সে যেন সেটা রোপণ করে দেয় এবং এর মাধ্যমে সে আল্লাহর কাছে সওয়াব পাবে। আপনারাও জানেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের কাছে তোমাদের কেউ যদি কোনো গাছ গাছ রোপণ করে, কোনো চারা রোপণ করে, সেই চারা থেকে যদি কোনো মানুষ তো রোপে, এমনকি কোনো পশু পাখি প্রাণী কিয়া পোকা মাকড় তারাও যদি সেখান থেকে সে পাতা পল্লব থেকে খায়, তার ফল ফসল থেকে খায়, ছায়া গ্রহণ করে, তাহলে তারা প্রত্যেকে যত মানুষ যত প্রাণী খেলো, পান করলো অথবা ছায়া গ্রহণ করলো, যার উপকার গ্রহণ করলো, আজকাল আমরা জানি অপকার গ্রহণ করছে, যত প্রাণী সেখান থেকে উপকৃত হবে, এদের সবাইকে উপকার উপকার দেওয়ার উপকার পৌঁছানোর সবাই এই বৃক্ষ রোপণকারী ব্যক্তি পাবে। সরকার জারিয়ার জন্য আমরা শুধুমাত্র অনেকে মসজিদ মাদ্রাসা বা এই জাতীয় কাজগুলো কি জানি, সম্ভাব্য ভাবে এগুলো সরকার জারিয়ার প্রধান খাত হলেও এর বাইরেও বৃক্ষ রোপণ করা অন্যতম একটা সরকার জারিয়ার প্রধান খাত। আল্লাহ বলেছেন জাহাল ফাসাল ফিল বারি ওয়াল বাহরি মা কাসাবাত আইদিন নাস, স্থলে এবং জলে যত ব্যর্থ যত সমস্যা যত সংকট তৈরি হয়েছে এগুলো মানুষেরই হাতের কামাই, এগুলো মানুষেরই হাতের উপার্জন। কিন্তু আজকে যে ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই বছর আমরা দেখেছি অনাবৃষ্টির জন্য আমরা হাহাকার করেছি, আমাদের আমাদের অনেকে একে সাথে মৃত্যুবরণ করার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন, প্রাণীগুলো মানুষ এবং এমনকি আমাদের উদ্ভিদগুলো মরণাপন্ন অবস্থায়, এরকম পরিস্থিতি এবছর আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যতদিন অতিবাহিত হচ্ছে যেন আমাদের গরমের তীব্রতা, আমাদের অনাবৃষ্টির পরিমাণ
এগিয়ে চলেছে এবং ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর করে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের গণতন্ত্র গণতন্ত্র এর কোন বিকল্প পথ আমি দেখি না। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা নানা অপরাধে চলে আছি, আমরা অন্যায় অনাচার দিয়ে আমরা পুরো সমাজটাকে আমরা ধ্বংস করে ফেলছি। প্রত্যেকে যার যার হাতের কামাই, প্রত্যেকে যার যার অন্যায় এবং অবিচার যে কাজ করেছে সেগুলো থেকে দলাস্থির পার করতে হবে। এবং আমাদের হাতের কামাইয়ের ফসল যে আজকে তীব্র গরম দেখতে পাচ্ছি, আমরা সেই তীব্র গরম থেকে আল্লাহ কাছে পানা চাইব। আমরা আল্লাহ সুবহানাল্লাহর কাছে দয়া অনুরোধ দোয়া করব, আল্লাহ আমাদের সে সামর্থ্য নেই যে আমরা প্রত্যেকে এই গরমের মতো তীব্র গরমে উঠতে পারছি মতো সেরকম তীব্র গরমে আমরা প্রশান্তির ঠিকানা খুঁজে পাবো অথবা প্রশান্তির ব্যবস্থা করবো সেই সত্যি সেই আর্থিক সংগতির সামর্থ্য আমাদের নাই। অতএব আমরা নিজেদের অপরাধের কথা স্বীকার করি, আমরা দোয়া করবো, আমাদের ভুল জায়গা থেকে আমরা সরে আসবো, সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া আমরা নিবেদন করবো। আমরা আল্লাহ সুবহানাল্লাহর কাছে কারণ আমাকে দোয়া পেশ করছি এবং দোয়া নিবেদন করছি।